নাইসা চকলেট খাচ্ছে আর পোলোকে দেখো, ও তাকিয়ে আছে, পারলে ওর হাত থেকে কেড়ে খেয়ে নেবে। ওর মুখের দিকে তাকিয়ে আছে, দেখো দেখো, ও খাচ্ছে আর ওর মুখটা দেখো। ইস, লোল পড়লো একটা, দেখো দেখো কিরকম, সবাই দেখো কিরকম লোল পড়ছে। ওই দেখো আবার লোল পড়লো, দেখো দুদিকে শুধু লোল পড়ে যাচ্ছে আর ও তাকিয়ে আছে। কত সোনা ছেলে, দেখো কেড়ে কিন্তু খায় না, ও কিন্তু কেড়ে খায় না। দেখো কত লক্ষ্মী ছেলে আমারটা, আমার একটা সোনা ছেলে। পোলো আমার বাবা সোনা, পোলো ও সোনা, তুমি খাবে? হ্যাঁ, আহ, নাইসা দিচ্ছে না, নাইসার থেকে ও বাবা, জিপটা